আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, হুন্ডা অ্যাক্সেন্ট গাড়ি 2015 মডেল, মাত্র 1,40,336 কিলোমিটার চলছে। গাড়িটার ইঞ্জিনটা দেখেন আপনারা, গাড়িটা সস্তা গাড়ি, সীমিত রেটে গাড়ি। দেখেন এই যে ইঞ্জিনটা, খুব সুন্দর ইঞ্জিন, ছোট ইঞ্জিন, এসি সব চলে, পারফেক্ট আছে। গাড়িটা কেউ যদি নেন ইচ্ছে থাকে, পাঁচ ইস্তেমার রেডি আছে ইনশাল্লাহ। কেউ যদি নেন ইচ্ছা পোষণ করেন, ইচ্ছা করেন তাহলে নিতে পারেন। অটোমেটিক গাড়ি, অটো গিয়ারের গাড়ি। এই যে দেখেন অটোমেটিক গাড়ি, অটো গিয়ারের গাড়ি। গাড়িটা চলছে চলছে মাত্র 1,40,336 কিলোমিটার চলছে। দেখেন ইনশাল্লাহ ভালো হবে। গাড়িটার কন্ডিশনে ভালো, গাড়িটার বডি ভালো। যদি কেউ নেন, ইচ্ছা পোষণ করেন বা নিতে পারেন, তার কম রেটের ভিতরে গাড়িটা, অল্প রেটের ভিতরে, সীমিত রেটের ভিতরে ইনশাল্লাহ ভালো হবে। হুন্ডা অ্যাকসেন্ট গাড়িটা, ঠিক আছে। হুন্ডা অ্যাকসেন্ট গাড়িটা ছোট গাড়ি, 4 সিলিন্ডারের গাড়ি, কম রেটের গাড়ি, মাত্র 20,500 রিয়াল, মাত্র 20,500 রিয়াল, মাত্র 20,500 রিয়াল। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।